নমস্কার। আমি আজকে একটি এসির রিভিউ করতে যাচ্ছি। সেটি হচ্ছে গ্রি 1.5 টন ইনভার্টার এসি। এটি ওয়াইফাই ব্যবহার করার সুবিধাও আছে এটাতে। উপরে দেখতে পারবেন এখানে ইন্ডিকেটর দেওয়া আছে, যেটা আমি মনে করি গরমের সময় এসিটি 25 থেকে 27 কিংবা এই ডিগ্রিতে চালানো ভালো। 28 যে সময় একটু কম গরম পড়বে সেই সময় আপনি 28-এ চালাতে পারেন। তো এটি একটি ইনভার্টার এসিটি হচ্ছে 1.5 টন অর্থাৎ 1.5 টন। এটি ইনভার্টার এসি প্লাস ওয়াইফাই। এটি কোল্ড প্লাজমা একটি এসি, এবং এটির মডেল নাম্বারটি আমি দেখতে পাচ্ছি না, পরে আবার দেখাইতে পারি। তো এই এসিটি খুবই চমৎকার একটি এসি। আমি গতকাল এটিকে কিনেছিলাম এবং এটার সার্ভিস আমি খুবই সন্তুষ্ট। খুব তাড়াতাড়ি এটি ঠান্ডা করে এবং আমি আপনার যাবতীয় সকল মোড এটা আমি দেখাতে চলেছি। আমরা বাইরে থেকে একটু আউটডোরটা দেখে আসি, আউটডোরটা কীরকম আমরা একটু দেখে আসি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রি ইনভার্টার এসির আউটডোরের সাইডটি। এখানে গ্রি লেখা আছে, ইনভার্টার এবং প্লাস কিছু ওয়ার্নিং দেওয়া আছে, এটাতে আপনারা পড়ে নিতে পারেন। আউটডোরটি 100% কপার কন্ডেন্সার এবং সাথে ভালো পাইপ দ্বারা নির্মিত এটি। ভিতরে দেখতে পারবেন যে গোল্ড রয়েছে, গোল্ডেন কালার যে আবরণটি সেটি হচ্ছে কপার কন্ডেন্সার। আউটডোরটি জেনারেলের তুলনায় ছোট হলেও খুবই ভালো একটি আউটডোর এবং ফ্যানটাও খুব ভালো। পিছনে দেখতে পাচ্ছি যে এখানে এগুলো রয়েছে, প্লাস এখানে পাইপ রয়েছে। গ্রিন ইনভার্টার বা গ্রিন যে কোনো এসিতে আপনি কিনলে আপনি ফ্রি ইনস্টলেশন পাবেন, অন্যথায় জেনারেল আপনি পাবেন না। ফ্রি পাইপ পাবেন, ফ্রি আপনি স্ট্যান্ডটা পাবেন, তারপরে ফ্রি আপনি পাইপগুলো পাবেন, সব পাবেন, প্রয়োজনীয় উপকরণ। এটি ইনভার্টার লেখা আছে, যেগুলো ইনভার্টার আপনার আউটডোর মেশিনে সেগুলো ইনভার্টার লেখা থাকে না। এখন ভিতরে যেয়ে দেখি কী অবস্থা। ভিতরে খুবই ঠান্ডা, বাইরে খুবই গরম, চোখ জ্বলে গিয়েছে কিছুক্ষণের জন্য। এটি হচ্ছে এসি, ইন্ডিকেটর খুবই চমৎকার। এটি গ্রি ব্র্যান্ডের এসি। আমরা একটু দেখাই, একটু দেখাই, জুম করে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এটি গ্রি ব্র্যান্ডের এসি এবং মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে। মডেল নাম্বারটা আমি একটু যদি করি, W4325GS 18XFB32। ওকে, এটি হচ্ছে এটির মডেল নাম্বার। খুবই চমৎকার একটি এসি। এটির রিমোটটি আমরা যদি একটু দেখাই, এটি হচ্ছে এসিটির রিমোটটি খুবই প্রিমিয়াম একটি রিমোট দেখা যাচ্ছে এখানে। খুবই চমৎকার একটি রিমোট দেখতে পাচ্ছি আমরা। এসির সাথে রিমোটের খুবই ভালো সম্পর্ক, ঘনিষ্ঠ সম্পর্ক। আমরা রিমোটটা অবশ্যই দেখতে পাচ্ছি। আমি একটু লাইট জ্বালিয়ে নিই দর্শক, একটু দেখতে পাচ্ছি এখানে গ্রি এসি, গ্রি অর্থাৎ গ্রিয়ের ইনভার্টার এসির যে রিমোট কন্ট্রোল, সেটি হচ্ছে এটি। খুবই চমৎকার এবং খুব প্রিমিয়াম লুকিং, এবং ধরলে খুব প্রিমিয়াম ফিল করবেন আপনি। আসলে ভালো প্রোডাক্টের যে একটা হয়, আপনি এই সুইচটি দ্বারা, এই যে সুইচটি এটি দ্বারা আপনি, আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের মোড আছে। আমি একটু বসে বসে আপনাদের একটু দেখাই। এই যে সুইচটি দেখতে পাচ্ছেন কমলা কালারের, এই যে এই সুইচটি, এটি যেটি কমলা কালারের, এটি দ্বারা আপনি অন অফ করবেন। মুড, আমরা যদি মুডে চলে যাই, মুডে রয়েছে, আমি এখন এসিটি কুল মুডে দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন যে এখানে যে এই চিহ্নটি, এটি কুল মুডের চিহ্ন। ওকে, ফ্যান অটোতে থাকবে সবসময়, অটোতে থাকাই ভালো। আপনি মিডিয়াম হাই কিংবা লোয়ে রাখতে চাইলে রাখতে পারেন, তবে অটোতে থাকাই ভালো, কারণ এটি তাপমাত্রা অনুসারে ফ্যানের মাত্রা হাই হতে পারে, লো হতে পারে এবং মিডিয়াম হতে পারে। এছাড়াও মুডে আপনি ড্রাই মুড পাবেন, ড্রাই অপশন পাবেন, হট অপশন পাবেন, আপনি কুল প্লাস অটো অপশন পাবেন। ফ্যানে আপনি হাই পাবেন, মিডিয়াম পাবেন, লো পাবেন এবং ড্রাই পাবেন, অথবা শুধু ফ্যানও পাবেন। এটি হচ্ছে ইনার সুইং। আমরা দেখতে যদি চাই, এসির ভিতরে এক ধরনের সুইং থাকে, আমরা একটু দেখাই। এসির ভিতরে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কালো যে সুইংগুলো আছে দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু রীতিমতো জায়গা পরিবর্তন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গা পরিবর্তন করছে ভিতরের যে সুইংগুলো। বাইরেরটা হচ্ছে আউটার সুইং এবং ভিতরটা হচ্ছে ইনার সুইং। ইনার সুইংয়ের বাইরে যেগুলো দেখতে পাচ্ছেন কালো কালোগুলো, কিন্তু তাদের জায়গায় প্রতিনিয়ত পরিবর্তন করছে। তো এটি হচ্ছে গ্রিএসির রিমোট। এটি হচ্ছে ইনার সুইং। আপনি ইনার সুইং যদি বন্ধ করে রাখতে চান তাহলে বন্ধ করতে পারেন, চালু করলে চালু রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি মনে করি যে সুইং দিয়ে রাখাটা ভালো। এটি আউটার সুইং। আমি যদি দেখাই,
এসিটি কিন্তু সুইং মোডে আছে, আমি দেখাই। এই যে এটি কিন্তু রীতিমতো তার জায়গা পরিবর্তন করছে, একবার উপরে যাচ্ছে একবার নিচে যাচ্ছে। আমি যদি এটিকে আউটার সুইংয়ের এটাতে নিচেরটাতে অর্থাৎ আউটার সুইংয়ে আমি যদি টিপ দিই, ক্লিক করলে দেখবেন এটা এক জায়গায় স্থির থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্থির হয়ে গেছে। আপনারা দেখতে পারবেন যে এটি কিন্তু এখন আর তার জায়গা পরিবর্তন করছে না, এটি এক জায়গায় স্থির আছে। আমি যদি আবার পুনরায় এটিতে ক্লিক করি তাহলে এটি আবার সুইং মোডে চলে যাবে। আমরা দিলাম, দেখেন এবার কিন্তু সে তার জায়গা পরিবর্তন করছে। এটি হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল, আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন এগুলো দ্বারা। আমি যদি এটা উপরে দিই তাহলে 26-এ যাবে, এটা নিচে দিলে নিচে যাবে। টার্বো মোড, আপনি যদি বাইরে থেকে আসেন কিংবা খুব গরম লাগে আপনার একটু তাড়াতাড়ি ঠান্ডা চাই কিংবা একটু তাড়াতাড়ি আপনার একটু ঠান্ডা হতে চান অথবা তাড়াতাড়ি চান একটু রুমটা ঠান্ডা হোক, সেহেতু আপনি টার্বো মোডটা অন রাখতে পারেন। সেটিতে কম্প্রেসরটা খুব জোরে চলবে। আমি মনে করি না যে টার্বো মোড চালানোর কোনো প্রয়োজনীয়তা আছে বিশেষ কোনো সময় ছাড়া। স্লিপ মোড, আপনি ঘুমানোর সময় এই স্লিপ মোড দিয়ে রাখতে পারেন। এটি প্রতি 1 ঘন্টা অন্তর তার টেম্পারেচার এক করে বাড়াবে। অর্থাৎ আপনি যদি 20-এ দিয়ে ঘুমান, 20-এ দিলে 1 ঘন্টা পর তার তাপমাত্রা 21 হবে, আবার 1 ঘন্টা পর 22 হবে, 1 ঘন্টা পর 23, 1 ঘন্টা পর 24, 25-এ যে এসিটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। স্লিপ মোড হচ্ছে এটা। আই ফিল, আপনার কমফোর্ট অনুযায়ী আপনি আই ফিল মোডটা দিতেও পারেন। আমি নর্মাল মোডে চালিয়ে টাইমার আপনি অন করতে পারেন, অফ করতে পারেন। ক্লক আছে, আপনি এই যে এসির যে ক্লকটা এই যে দেখতে পাচ্ছেন যে 9টা 2 বাজে, এখানে উল্টাপাল্টা টাইম দেওয়া আছে, আমি ঠিক করি নেই। যেহেতু আমার ঠান্ডা বাতাস খাওয়ার ইচ্ছা, সেহেতু আমি করে নেই। কোয়াইট আছে, আপনি যদি টার্বো মোড দেন, এখন তো টার্বো মোডের থেকে আপনার বের হতে হবে। আপনি যদি টার্বো মোডটা অফ করতে চান তখন কোয়াইট অপশনে ক্লিক করলে আপনার টার্বো মোডটা অফ হয়ে যাবে। প্লাস এই মোডটা আমি কি বলতে পারবো না, ওয়াইফাই আছে। এটা আমি আগে পূর্বেই বলেছিলাম যে এটি একটি ওয়াইফাই এসি। আমি যদি একটু জুম করে উপরে দেখাই তাহলে দেখবেন ইন্ডিকেটরের উপরে 25 ডিগ্রি যে লেখা আছে তার উপরে ওয়াইফাই ইনভার্টার লেখা। এটি হচ্ছে এক ধরনের ওয়াইফাই এসে, আপনি এটাকে মোবাইলের মাধ্যমে অপারেট করতে পারবেন। ওয়াইফাই এবং মোড একসাথে ক্লিক করলে এটি ওয়াইফাই মোডে চলে যাবে এবং একটি অ্যাপ আছে গ্রি প্লাস, সেটির মাধ্যমে আপনি ওয়াইফাই মোডটি চালু করতে পারবেন। টেম্পারেচার এবং লাইট, আমরা দেখতে পাচ্ছি যে লাইট অর্থাৎ ইন্ডিকেটরের লাইটটি কিন্তু জ্বলছে। ইন্ডিকেটরের লাইটটা যদি আমরা বন্ধ করতে চাই তাহলে আমরা লাইট অপশন, এই যে লাস্টে যে লাইট অপশন এটাতে ক্লিক করবো। লাইট দেখা যাচ্ছে জ্বলছে, 25 আছে। আমরা লাইটে যদি ক্লিক করি 1 2 3, লাইটটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এসি কিন্তু চলছে। এসি আগের মতোই চলছে, শুধু লাইটটা বন্ধ হয়ে গেছে। অনেকের কাছে লাইটটা বিরক্ত লাগে, সেজন্য রাতেরবেলা আপনি লাইটটা বন্ধ করে রাখতে পারেন। আবার যদি আমি লাইটকে ক্লিক করি তাহলে লাইটে ক্লিক করলে আবার এটা চলে যাবে। খুবই চমৎকার একটি এসি। আশা করি আপনারা এই ফিচার সম্পর্কে জানতে পেরেছেন। পরবর্তীতে এসি সম্পর্কিত আর কোনো ভিডিও জানার জন্য কিংবা তথ্য জানার জন্য, ইনফরমেশন জানার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।